সমুদ্রে আপনি যতই পানি দেন, সমুদ্রের পানি কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি ভাবে কিছু মানুষকে আপনি যতই ভালোবাসেন, যতই অনেস্ট থাকেন, আপনার কলিজা ছিঁড়ে দিয়ে দিবেন, তাও দেখবেন কিছু মানুষ নিমক হারামি করেই ছাড়বে। ঠিক কিনা বলেন? এজন্য সমুদ্রে পানি দিলে যেমন সমুদ্রের পানি মিষ্টি হয় না, ঠিক তেমনি ভাবে কিছু মানুষকে ভালোবাসলে, বিশ্বাস করলে, পুরো জীবনটা উজাড় করে দিলেও এরা নিমক হারামি করেই ছাড়ে। ঠিক কি না?